নমস্কার, কথা আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার নাম ভাষা ও ছন্দ। এই কবিতাটি কথা ও কাহিনী কাব্যগ্রন্থের অন্তর্গত। তাই এবার শুরু করি। যেদিন হিমাদ্রি সিংহে নামি আসে আসন্ন আষাঢ়, মহানদ ব্রহ্মপুত্র অকস্মাৎ দুর্দাম দুর্বার, দুঃসহ অন্তর বেগে তীর তরু করিয়া উন্মল, মাতিয়া খুঁজিয়া ফিরে আপনার কুল উপকূল। তট অরণ্যের তলে তরঙ্গের ডমরু বাজায়ে, ক্ষিপ্ত ধূর্যটির প্রায় সেই মতো বনানীর ছায়ে। স্বচ্ছ শীর্ণ ক্ষিপ্রগতি স্রোতস্বতী তমসার তীরে, অপূর্ব উদ্বেগ ভরে সঙ্গীহীন ভ্রমিছেন ফিরে। মহর্ষি বাল্মীকি কবি রক্ত বেগ তরঙ্গিত বুকে, গম্ভীর জলদ মন্দ্রে বারংবার আবর্তিয়া মুখে, নব ছন্দ বেদনায় অন্তর করিয়া বিদারিত। মুহূর্তে নিল যে জন্ম পরিপূর্ণ বাণীর সঙ্গীত, তারে লয়ে কি করিবে ভাবে মুনি, কি তার উদ্দেশ্য? তরুণ গরুর সম কি মহৎ ক্ষুধার আবেশ, পীড়ন করিছে তারে কি তাহার দুরন্ত প্রার্থনা? অমর বিহঙ্গ শিশু কোন বিশ্বে করিবে রচনা? আপন বিরাট নীর অলৌকিক আনন্দের ভার, বিধাতা যাহারে দেয় তার বক্ষে বেদনা অপার। তার নিত্য জাগরণ অগ্নিসম দেবতার দান, ঊর্ধ্ব শিখা জালি চিত্তে অহরাত্র দগ্ধ করে প্রাণ। অস্তে গেল দিনমণি দেবর্ষি নারদ সন্ধ্যাকালে, শাখা সুপ্ত পাখিদের সচকিয়া জটারশ্মি জালে। স্বর্গের নন্দন গন্ধে অসময়ে শ্রান্ত মধুকরে, বিস্মৃত ব্যাকুল করি উত্তরিলা তপভূমি পরে। নমস্কার করি কবি সুধাইলা সপিয়া আসন, কি মহৎ দৈব কার্যে দেব তব মর্তে আগমন। নারদ কহিলা হাসি করুণার উৎস মুখে, মুনি যে ছন্দ উঠিল ঊর্ধ্বে ব্রহ্মলোকে ব্রহ্মা তাহা শুনি। আমারে কহিলা ডাকি যাও তুমি তমসার তীরে, বাণীর বিদ্যুৎ দীপ্ত ছন্দবান বিদ্ধ বাল্মীকিরে। বারেক সুধায়ে এসো বলো তারে ওগো ভাগ্যবান, এ মহাসঙ্গীত ধন কাহারে করিবে তুমি দান? এই ছন্দে গাথি লয়ে কোন দেবতার যশ কথা, স্বর্গের অমরে কবি মর্ত লোকে দিবে অমরতা। কহিলেন শিরনারী ভাবমত মহামুনিবর, দেবতার সামগীতি গাহিতেছে বিশ্ব চরাচর। ভাষা শূন্য অর্থহারা বন্যী ঊর্ধ্বে মেলিয়া অঙ্গুলি, ইঙ্গিতে করিছে স্তব সমুদ্র তরঙ্গ বাহি তুলি। কি কহিছে স্বর্গ জানে অরণ্য উঠাই লক্ষ শাখা, মর্ম রিছে মহামন্ত্র ঝটিকা উড়ায়ে রুদ্র পাখা। গাহিছে গর্জন গান নক্ষত্রের অক্ষহীনী হতে, অরণ্যের পতঙ্গ অবধি মিলাইছে এক স্রোতে।
সঙ্গীতের তরঙ্গিনী বৈকুণ্ঠের শান্তি সিন্ধু পারে মানুষের ভাষাটুকু অর্থ দিয়ে বদ্ধ চারিধারে। ঘুরে মানুষের চতুর্দিকে অবিরত রাত্রি দিন, মানবের প্রয়োজনে প্রাণ তার হয়ে আসে ক্ষীণ। পরিস্ফুট তত্ত্ব তার সীমা দেয় ভাবের চরণে, ধুলি ছাড়ি একেবারে ঊর্ধ্বমুখে অনন্ত গগনে। উড়িতে সে নাহি পারে সঙ্গীতের মতন স্বাধীন, মেলি দিয়া সপ্ত সুর সপ্তপক্ষ অর্থ ভারহীন। প্রভাতের শুভ্র ভাষা বাক্যহীন প্রত্যক্ষ কিরণ, জগতের মর্মদ্বার মুহূর্তেকে করি উদ্ঘাটন। নির্বারিত করি দেয় ত্রিলোকের গীতের ভাণ্ডার, যামিনীর শান্তি বাণী ক্ষণ মাত্রে অনন্ত সংসার। আচ্ছন্ন করিয়া ফেলে বাক্যহীন পরম নিষেধ, বিশ্বকর্মা কোলাহল মন্ত্র বলে করি দিয়া ভেদ। নিমেষে নিবায়ে দেয় সর্বখেদ সকল প্রয়াস, জীব লোকে মাঝে আনে মরণের বিপুল আভাস। নক্ষত্রের ধ্রুব ভাষা অনির্বাণ অনলের কণা, জ্যোতিষ্কের সূচিপত্রে আপনার করিছে সূচনা। নিত্যকাল মহাকাশে দক্ষিণের সমীরের ভাষা, কেবল নিঃশ্বাস মাত্রে নিকুঞ্জে জাগাই নব আশা। দুর্গম পল্লব দুর্গে অরণ্যের ঘন অন্তপুরে, নিমেষে প্রবেশ করে নিয়ে যায় দূর হতে দূরে। যৌবনের জয়গান সেই মতো প্রত্যক্ষ প্রকাশ, কোথা মানবের বাক্যে কোথা সেই অনন্ত আভাস। কোথা সেই অর্থভেদী অভ্রভেদী সঙ্গীত উচ্ছ্বাস, আত্মবিদারণকারী মর্মান্তিক মহান নিঃশ্বাস। মানবের জীর্ণ বাক্যে মোর ছন্দ দিবে নবসুর, অর্থের বন্ধন হতে নিয়ে তারে যাবে কিছু দূর। ভাবের স্বাধীন লোকে পক্ষবান অশ্বরাজ সম, উদ্দাম সুন্দর গতি হে আশ্বাসে ভাসে চিত্ত মম। সূর্যেরে বহিয়া যথা ধাই বেগে দিব্য অগ্নিতরী, মহাব্য মনিল সিন্ধু প্রতিদিন পারাপার করি। ছন্দ সেই অগ্নিসম বাক্যেরে করিব সমর্পণ, যাবে চলি মর্ত সীমা অবাধে করিয়া সন্তরণ। গুরুভার পৃথিবীরে টানিয়া লইবে ঊর্ধ্বপানে, কথারে ভাবের স্বর্গে মানবেরে দেব পীঠস্থানে। মহাম্বুদি যেই মতো ধ্বনিহীন স্তব্ধ ধরণীরে, বাঁধিয়াছে চতুর্দিকে অন্তহীন নিত্য গীতে ঘিরে। তেমনি আমার ছন্দ ভাষারে ঘেরিয়া আলিঙ্গনে, গাবে যুগে যুগান্তরে সরল গম্ভীর কলম্বনে। দিক হতে দিগন্তরে মহামানবের স্তবগান, ক্ষণস্থায়ী নর জন্মে মহৎ মর্যাদা করি দান। হে দেবর্ষি দেবদূত নিবেদিও পিতামহ পায়ে, স্বর্গ হতে যাহা এলো স্বর্গে তাহা নিও না ফিরায়ে। দেবতার স্তব গীতে দেবেরে মানব করি আনে, তুলিব দেবতা করি মানুষেরে মোর ছন্দ গানে। ভগবন ত্রিভুবন তোমাদের প্রত্যক্ষ বিরাজে, কহে মোরে কার নাম অমর বীণার ছন্দে বাজে। কহ মোরে বীর্যকার ক্ষমারে করোনা অতিক্রম, কাহার চরিত্র ঘেরি সুকঠিন ধর্মের নিয়ম। ধরেছে সুন্দর কান্তি মানিক্যের অঙ্গদের মতো, মহাশ্বর্যে আছে নম্র মহাদৈন্যে কে হয়নি নত। সম্পদে কে থাকে ভয়ে, বিপদে কে একান্ত নির্ভীক, কে পেয়েছে সবচেয়ে কে দিয়েছে তাহার অধিক। কে লয়েছে নিজ শিরে রাজ ভালে মুকুটের সম, সবিনয়ে সগৌরবে ধরা মাঝে দুঃখ মহত্তম।
কহ মোরে সর্বদর্শী হে দেবর্ষী তার পূর্ণ নাম। নারদ কহিলা ধীরে, অযোধ্যায় রঘুপতি রাম। জানি আমি, জানি তারে, শুনেছি তাহার কীর্তি কথা। কহিলা বাল্মীকি, তবু নাহি জানি সমগ্র বারতা। সকল ঘটনা তার ইতিবৃত্ত রচিব কেমনে, পাছে সত্যভ্রষ্ট হই এই ভয় জাগে মোর মনে। নারদ কহিলা হাসি, সেই সত্য যা রচিবে তুমি। ঘটে যা তা সব সত্য নহে কবি। তব মনভূমি রামের জন্মস্থান অযোধ্যার চেয়ে সত্য যেন। এত বলি দেবদূত মিলাইল দিব্য স্বপ্নহীন। সুদূর সপ্তর্ষি লোকে বাল্মীকি বসিলা ধ্যানাসনে। তমসা রহিল মৌন, স্তব্ধতা জাগিল তপবনে। নমস্কার, আজ এইটুকুই। তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।